আসসালামু আলাইকুম। আমাদের হিগসভিল ওয়ালমার্টের সামনে অনেকটা জামাইকার মতো আমরাও এখন ট্রাকো ফুড এনজয় করতে পারি। আমার সামনে যেটা আছে এরা এম্পায়ার হালাল ফুড এভরিথিং আছে, যা যা পাওয়া যায়। লাইক আপনাদেরকে একটু শর্ট শর্ট একটা রিল বানাই, লাইক চিকেন ওভার রাইস, ফালাফাল, হট ডগ, ক্রিসপি চিকেন স্যান্ডউইচ, ফিলি চিজ স্টেক, এগুলো আছে। এই যে একটু ঘুরে দেখাচ্ছি, এটা ওয়ালমার্টের পার্কিং লট। এখানে আমরা এগুলো এনজয় করতে পারি। তারপরে এই ট্রাকটার পরে আরেকটা ট্রাক আছে, সেটা হলো সেটা হলো মেক্সিকান, এল সালভেডর, হন্ডুরান ফুড। এখানে বুরিতো, ট্যাপিওকা, এখানেও মজার মজার সব ফুড আরেকটা ট্রাকে পাওয়া যাচ্ছে। আর 3 নম্বর ট্রাকটা হচ্ছে ট্যাকোর জন্য, লা ফিয়েস্তা ট্যাকো। সো এগুলো ছোট ছোট ভেন্ডর, এগুলো সাধারণত সিটির ভিতরে পাওয়া যায়, বাট লং আইল্যান্ডেও আমরা এই ফ্লেভারটা এখন পাচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।